হ্যালো ফ্রেন্ডস, কনফিউজ প্যারেন্টিং এর আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে কথা বলবো বর্ষাকালে বাচ্চাদের সর্দি কাশি হলে মায়েদের কি করণীয়। আমরা ঘরোয়া কিছু টিপস ফলো করে এই সর্দি কাশি থেকে বাচ্চাদের অতি সহজেই আরাম দিতে পারি। আর কোন ক্ষেত্রে আমরা ডাক্তারের কাছে যাব এবং একজন ডাক্তারবাবুর পরামর্শ নেব সেটাও বলবো। তো বর্ষাকালে সর্দি কাশি হওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক। শুধু বর্ষাকালেই নয়, যখন ওয়েদার চেঞ্জ হয় তখনই কিন্তু বাচ্চাদের সর্দি কাশির সমস্যা হয়ে থাকে। সারা বছরই ওয়েদার চেঞ্জ হতে থাকে, আর এই ওয়েদার চেঞ্জের সঙ্গে আমরা বড়রা যতটা মানিয়ে নিতে পারি, ছোট শিশুরা কিন্তু তার সঙ্গে ততটা তাড়াতাড়ি মানিয়ে নিতে পারে না। সেই জন্যই আগে থেকে তাদের ইমিউনিটি বিল্ড আপ করতে হয়। ইমিউনিটি বিল্ড আপের জন্য আমরা বিভিন্ন রকমের খাবার, সাপ্লিমেন্ট বাচ্চাদের ডায়েটে রাখতে পারি। তার থেকে বাচ্চাদের ইমিউনিটি বিল্ড আপ হয় এবং আস্তে আস্তে এনভায়রনমেন্টের সঙ্গে একটি শিশু অ্যাডজাস্ট করতে থাকে। এবার সর্দি কাশির সমস্যাটাও কিন্তু সেই ওয়েদার চেঞ্জের জন্যই হয়। বাচ্চারা যখন তাদের ইমিউনিটি দিয়ে এই এনভায়রনমেন্টের সঙ্গে লড়াই করতে পারে না, তখন কোনো না কোনো একটা সমস্যা তাদের শরীরে দেখা যায়, আর যার মধ্যে কমন হচ্ছে সর্দি এবং কাশি, এবং তার থেকে কখনো কখনো বাচ্চাদের জ্বরও হয়ে আসে। তো প্রথম আমি বলবো এজ গ্রুপ 0 to 6 মান্থ। নিউবর্ন বেবিদের সর্দি কাশির সমস্যাটা খুব কমই হয়। নিউবর্ন বেবিদের সর্দি কাশির সমস্যা কিন্তু খুব কমই হয়। এটার পেছনে প্রথম কারণ হচ্ছে যে এই সময় তারা খুব যত্নে থাকে এবং তাদের প্রতি কেয়ার নেওয়া হয়। যদি কোনো কারণে এই বয়সের বাচ্চাদের সর্দি কাশি হয়ে যায়, তাহলে বুঝতে হবে কোথাও হয়তো একটা লাপারবাহি অর্থাৎ একটা গলতি হয়েছে, যার জন্য বাচ্চার সর্দি কাশি হয়েছে। খুঁজে নিতে হবে যে কি কারণে বাচ্চার এত সর্দি হয়ে গেল, এত কাশি হয়ে গেল। বিশেষ করে নিউবর্ন বেবিদের হয়তো তাদের স্নানে কোনো গন্ডগোল হয়েছে, স্নানের জলে গন্ডগোল হয়েছে, হয়তো বর্ষাকালে তাকে খোলা জায়গায় স্নান করানো হয়েছে, কোনো কারণে তার বুকে ঠান্ডা লেগে গেছে, অথবা এমনও হতে পারে আপনি হয়তো ডাক্তারের কাছে নিয়ে গেছেন, সেই সময় আবহাওয়া খুব ঠান্ডা ছিল বা বৃষ্টি পড়ছিল। কোনো না কোনো কারণবশত বাচ্চাদের একটু অনিয়ম হলেই 0 to 3 মান্থস বা 0 to 6 মান্থ, যাকে আমরা নিউবর্ন বেবি বলি, তাদের সর্দি কাশির সমস্যা হয়ে যেতে পারে। আদারওয়াইজ নিউবর্নদের কিন্তু সর্দি কাশির সমস্যা হওয়ার কথা না। তাহলে যদি তাদের সর্দি কাশি হয় কি করবেন? নিউবর্নদের যদি সামান্য সর্দি কাশি হয় তাহলে সেটা খুব তাড়াতাড়ি সেরে যায়, কারণ তারা মায়ের বুকের দুধের উপর থাকে, এবং নিউবর্নদের মায়ের বুকের দুধই হচ্ছে কিন্তু মেডিসিন। মায়ের বুকের দুধ যদি বাচ্চা প্রপার পায় তাহলে এটা কিন্তু একটা মেডিসিনের মতো কাজ করে এবং সর্দি কাশির হাত থেকে বাচ্চারা তাড়াতাড়ি রিলিফ পায়। এছাড়াও আরও যেটা করতে পারেন, বাচ্চাকে গরম রাখতে পারেন। সেই সময় একটু কোজি ভাবে বাচ্চাকে রাখলেন, তবে দেখতে হবে ঘাম যাতে না হয়, কারণ বর্ষাকালে বাচ্চারা কিন্তু ঘামে, কারণ তখন আবহাওয়াটা যদিও ঠান্ডা থাকে কিন্তু এর মধ্যে হিউমিডিটির মাত্রা বেশি থাকে এবং বাচ্চারা কিন্তু তার জন্য ঘেমেও যায়। তো এই ব্যাপারটাও লক্ষ্য রাখতে হবে। পাখা চালানো যেতে পারে এবং বাচ্চাকে একটু কোজিভাবে রাখবেন, একটু গরম করে রাখার চেষ্টা করবেন। এছাড়াও বাচ্চাদের পায়ের তলায় এবং হাতের মধ্যে তেল মাসাজও কিন্তু করতে পারে। গরম তেল বা তেল হাতে নিয়ে হাতটাকে ভালো করে গরম করে তারপর বাচ্চাদের পায়ের নিচে এবং হাতের মধ্যে তেল মাসাজ করতে পারেন। বুকে পিঠে আমি এখানে গরম তেল মাসাজ করার কথা বলবো না, কারণ এটাতে খুব একটা কাজ হয় বলে আমার ধারণা নেই, কারণ আমিও কখনো আমার বাচ্চাদেরকে এইভাবে বুকে পিঠে তেল মালিশ করে দেইনি। তবে হাতে পায়ে গরম থাকার জন্য আমি মাসাজ করে দিয়েছি। এছাড়াও সঙ্গে রাখতে পারেন বেবিরা, এগুলোও 3 মাসের পরে বাচ্চাদেরকে ব্যবহার করা যায়। সেটা আবার বুকে পিঠে লাগিয়ে দেওয়া যায়। আবার এটা সামান্য হাতে নিয়ে বাচ্চা যখন শ্বাস প্রশ্বাস ছাড়ে তখন তার নাকের সামনে ধরলে সেটা একটু নিঃশ্বাসের সঙ্গে সে ভেতরে নিল আবার ছাড়লো, এতেও কিন্তু তার যদি নাক বন্ধ থাকে সেটাও খুলে যাবে। আরেকটা যেটা করতে পারেন, বিশেষ করে যারা নিউবর্ন তাদের ক্ষেত্রে তাদেরকে স্নান করানো সেটা স্কিপ করতে পারেন। যদি দেখছেন বাচ্চার অনেক বেশি সর্দি কাশি হয়ে গেছে, তাহলে সার্টেন পিরিয়ডের জন্য স্নান করাটাকে স্কিপ করে আপনারা তার গা স্পঞ্জ করে দিতে পারেন ঈষদুষ্ণ গরম জল দিয়ে। খুব বাড়াবাড়ি হয়ে গেলে, যদি দেখছেন বাচ্চাটি বুকে দুধ টানতে পারছে না, কাশি হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে খুব অসুবিধা হচ্ছে এবং প্রতিবার সে খুব কান্নাকাটি করছে এবং তার গা গরম, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে। হয়তো ডাক্তার তখন কোনো একটা নাকের ড্রপও বাচ্চাকে দিয়ে দিতে পারেন। দেখছেন বাচ্চার সর্দি বা কাশি লাস্ট 1 or 2 উইকস ধরে কমছে না, এবং আগের যে সিমটমগুলো বললাম যে গা একটু গরম, বাচ্চা কান্নাকাটি করছে, দুধ টানতে পারছে না, তো সেই ক্ষেত্রে কিন্তু দেরি না করে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে হবে।
এবার আসছে যে আরেকটু বড় বাচ্চাদের সর্দি কাশি হলে কি করবেন। 1 বছরের পরে বাচ্চাদের সর্দি কাশি হওয়ার টেন্ডেন্সিটা বেড়ে যায়, কারণ বাচ্চারা তখন নিচে খেলা স্টার্ট করে, বাচ্চারা জল ঘাটে বা তারা একটু তাদের স্বাধীনতা পেতে চায় তাদের দৈনন্দিন জীবনে। আমরাও কিন্তু একটু স্বাধীনতা তাদেরকে দিই, তো তার থেকেও বাচ্চাদের সর্দি কাশির টেন্ডেন্সিটা কিন্তু বেড়ে যায়। যেমন আমার এখন মেয়ের 3 বছর, ছেলের 5 বছর, তাদের কিন্তু কিছু হলেই নাক দিয়ে জল পড়তে থাকে, একটু কাশতে থাকে, সর্দি হয়ে যায়, হাঁচি হয়ে যায়, কারণ এখন তারা একটু নিজের মতো থাকতে চায় এবং তাদেরকে আমি কিন্তু বারবার আগলে রাখতে পারি না। তো তাদের স্বাধীনতাও দিতে হয় এবং এই রকম সমস্যা হলে আমাকে সেটা সামলাতেও হয়। তো সর্দি কাশির জন্য যেটা ঘরোয়া উপায় খুব ভালো, যদি হয়ে যায় এরকম সর্দি বা কাশি, তো কাশির জন্য খুব ভালো সলিউশন হচ্ছে মধু। একটু ঈষৎ উষ্ণ গরম জলে আপনি মধু মিশিয়েও কিন্তু বাচ্চাদেরকে একটু পরে পরে খাওয়াতে পারেন। বাচ্চা যদি মধু খেতে পছন্দ না করে তাহলে খালি গরম জলও কিন্তু বাচ্চাকে একটু পরে পরে খাওয়ানো যেতে পারে। তো একটু পরে পরে গরম জল খাওয়ালে বাচ্চার যে কাশিটা বা খুব খুব যে কাশিটা সেটা কিন্তু সেরে যায় 2-3 দিনের মধ্যে। তবে গরম জলটা একটু টাটকা হতে হবে এবং একটু পরে পরেই বাচ্চাকে দিতে হবে। বাচ্চা আমি জানি বারবার রিফিউজ করবে গরম জল খাওয়ার কথাটাকে, কিন্তু তাকে একটু হলেও জোর করে হলেও খাওয়াতে হবে। সে যদি নিজে সিপ করে খেতে না চায় তাহলে চামচ দিয়ে হলেও বাচ্চাকে একটু পরে পরে গরম জল খাওয়াতে হবে। যদি মধু দিয়ে খেতে চায় সেটা দিনে 2 থেকে 3 বার করতে পারেন, অথবা 2 থেকে 3 ফোঁটা মধুও বাচ্চার মুখে দেওয়া যেতে পারে। তবে দেখতে হবে যে বাচ্চার মধু স্যুট করে কিনা, কারণ অনেক সময় মধু থেকে বাচ্চাদের পেট ফেঁপে যেতে পারে, পেট গরম হয়ে যায়, অনেক বাচ্চাদের অ্যালার্জিও হয়ে যায়। তো মধু আপনি সরাসরি মুখে না দিলেও সামান্য একটু মধু জলের সঙ্গে মিশিয়েও খাওয়াতে পারেন। নেক্সট যেটা করতে পারেন সেটা হচ্ছে বাচ্চাকে সামান্য লিকার চা কিন্তু দেওয়া যেতে পারে। আমরা হয়তো অনেক সময় ভাবি যে বাচ্চাকে চা দেবো, সেটা আবার কি কথা, কিন্তু সর্দি কাশির সময় বাচ্চাকে লিকার চা দেওয়া যেতে পারে এবং তার সঙ্গে যেটা মেশাবেন সেটা হচ্ছে গিয়ে আদা, গোলমরিচ এবং লবঙ্গ। এই 3টে জিনিসকে খুব ভালো করে গুঁড়ো করে একটু চা বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন এবং বাচ্চারা এটা কিন্তু এনজয়ও করে। এর মধ্যে চিনি মেশানোর প্রয়োজন নেই, প্রয়োজন পড়লে একটু মধুও মেশাতে পারেন। তো এটা কিন্তু চা অ্যাকচুয়ালি না, এটা একটা ওষুধের মতো কাজ করে এবং চায়ের যে গুণাগুণ সেটাও কিন্তু সর্দি কাশিকে নিরাময় করতে সাহায্য করে। তো দিনে 3 থেকে 4 বার আপনারা ইচ্ছে করলে বাচ্চাদেরকে অল্প অল্প করে এই ঔষধি চাটাও কিন্তু দিতে পারেন। বাচ্চাদের ডায়েটে আমরা খিচুড়ি রাখি। 1 বছর 1.5 বছর এই সময় বাচ্চাদেরকে খিচুড়ি আমরা সবসময়ই খাওয়াই। এই বয়সের বাচ্চাদের যদি সর্দি কাশি হয় তাহলে খিচুড়ি বানানোর সময় এর মধ্যে আদা এবং রসুনের মাত্রাটা একটু বেশি দিয়ে বানাতে পারেন। আদা রসুন কিন্তু সর্দি কাশি নিরাময় করতে সাহায্য করে। তো খিচুড়ি বানানোর সময় আদা রসুনটা একটু বেশি পরিমাণে দিতে পারেন, যাতে বাচ্চার আদা এবং রসুনের যে ঔষধি গুণটা আছে সেটা সর্দি কাশি নিরাময় করতে সাহায্য করে। এছাড়াও বাচ্চাদের যখন খুব বেশি নাক দিয়ে জল পড়ে সেই সময় একটি সাদা কাপড়ে অল্প একটু কালো জিরে নিয়ে বাচ্চাকে এটা একটু পরে পরে শুকার জন্য দিতে পারেন। বাচ্চা যদি এইটা টেনে শুকতে পারে তাহলেও কিন্তু বাচ্চাদের সর্দি পড়াটা বা সর্দির যে সমস্যাটা অনেকাংশে দূর হয়। এছাড়াও আমি যেটা আরেকটা করি সেটা হচ্ছে যে স্টিমারের সাহায্যে আমি আমার বাচ্চাদেরকে স্টিম নেওয়াই। যখনই দেখছি নাক দিয়ে জল পড়ছে বা বাচ্চারা আমার খুব হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, তখন আমি ওদেরকে নিয়মিত দিনে 2 থেকে 3 বার বা যখনই চান্স পাই স্টিমার দিয়ে স্টিম নেওয়াই এবং তার মধ্যে সামান্য একটু লবঙ্গ থেতো করে দিয়ে দিই সেই জলটার মধ্যে। যখন সে এই স্টিমটা নেয় তখন তার নাকের রাস্তা খুলে যায় এবং তার কাশিটাও কিন্তু কম হয়। এবং আমি আমার ছেলেমেয়ে দুজনকেই বলি ম্যাক্সিমাম সেই স্টিমটা তোমরা নাকে মুখে নেওয়ার চেষ্টা করো। তো আপনার বাচ্চা যদি স্টিম নেওয়ার বয়সে চলে আসে তাহলে অবশ্যই বাচ্চাকে এই বর্ষাকালে বা যখনই বাচ্চার সর্দি কাশির সমস্যা হবে স্টিম নেওয়ার একটা ব্যবস্থা করতে পারেন। বাচ্চাদের সর্দি কাশির সমস্যা হলে আরেকটা যে বিষয় করতে পারেন, যেটা আমরা সারা বছর করতে পারি বাচ্চাদের ইমিউনিটি বিল্ড আপ করার জন্য, সেটা হচ্ছে যে গোল্ডেন মিল্ক, অর্থাৎ দুধের মধ্যে একটু হলুদ দিয়ে বাচ্চাদেরকে পান করানো। এটা কিন্তু বাচ্চাদের ইমিউনিটি বুস্টার হিসেবেও কাজ করে। এটা কিন্তু দারুণ কাজ করে বাচ্চার যখন সর্দি কাশির সমস্যা হয়। তো এটা সারা বছর বাচ্চাদেরকে এই গোল্ডেন মিল্ক পান করাতে পারেন অ্যাজ এ ইমিউনিটি বুস্টার ড্রিঙ্ক হিসেবে, যেটা বাচ্চাদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এছাড়াও বাচ্চাদের যদি এই সর্দি কাশির সমস্যা হয়ে থাকে বা সর্দি কাশি হয়ে থাকে তাহলে ভিটামিন সি জাতীয় ফল প্রচুর পরিমাণে খাওয়ান। বর্ষাকালে যে সমস্ত ভিটামিন সি যুক্ত ফল অ্যাভেলেবল সেগুলো আপনার বাচ্চার খাদ্য তালিকায় ইনক্লুড করে দিন। এছাড়াও বাচ্চাদেরকে প্রচুর লিকুইড খাওয়ানোর চেষ্টা করুন, যেমন ডালের জল, ডাল দিয়ে ভাত খাওয়ানো, মাছের ঝোল দিয়ে ভাত খাওয়ানো,
ট্রাই করবেন বাচ্চার খাবারে যেন ম্যাক্সিমাম লিকুইড থাকে, তাহলে সর্দি কাশির সমস্যাটা খুব তাড়াতাড়ি কিন্তু নিরাময় হয়ে যাবে। এছাড়াও আরেকটা যে বিষয় লক্ষ্য রাখতে পারেন, সেটা সম্ভব না যখন বাচ্চাদের সর্দি কাশি হয় বা নাকে দিয়ে জল পড়ে, তখন ট্রাই করবেন বাচ্চার পায়ের তলা যেন গরম থাকে। বাচ্চারা দেখবেন চটি পড়তে চায় না, হাওয়াই চটি ঘরে পড়তে চায় না, ট্রাই করাবেন ওই ফেসটাতে যেন তার পায়ে সবসময় চটি থাকে, তাহলে অ্যাটলিস্ট টাইলস বা পাথর থেকে যে ঠান্ডাটা আসে সেটা বাচ্চাদের শরীরে সরাসরি যাবে না। পায়ে চটি থাকলে বাচ্চাদের শরীর গরম থাকবে এবং সর্দি কাশির সমস্যাটাও কম হবে। আরেকটা যেটা বর্ষাকালে খেয়াল রাখবেন, সেটা ঘর যেন স্যাঁতসেঁতে না থাকে। বাচ্চার ঠান্ডা লেগে যাবে বা বাচ্চার সর্দি কাশি হয়েছে বলে দরজা জানলা লাগিয়ে রাখবেন না, বরং বাচ্চাকে উন্মুক্ত খোলা জায়গায় হাওয়া নিতে দিন। খোলামেলা হাওয়া চলাচল করছে এইরকম জায়গাতে যদি বাচ্চা থাকে, তাহলে তার সর্দি কাশির সমস্যাটাও কিন্তু দূর হবে। ট্রাই করবেন দিনের একটার সময়ে রোদে বাচ্চাদেরকে দাঁড় করানো, বা বাচ্চারা যাতে খেলা করতে পারে। তো এই বেসিক কিছু টিপস আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা আমি নিজেও ফলো করি। তো কেমন লাগলো আজকের এই টিপসগুলো কমেন্ট করে জানাবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চাইছেন কনফিউজ প্যারেন্টিংয়ে, সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও বলবো, যারা প্রথমবার এই চ্যানেলটিকে ভিজিট করছেন, দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবারও কথা হবে নতুন আরেকটি পর্বে, নতুন আরেকটি টপিক নিয়ে।